কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো ডিমের রেসিপি করে। দেখুন, এখানে আমি 5টা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে 1 বাটি পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে কিছুটা লবণ দিলাম, কিছুটা হলুদের গুঁড়া দিলাম, কিছুটা মরিচের গুঁড়া দিয়ে আগে ডিমটা ভেজে নেব। তো আপনারাও আমার মতো এরকম রেসিপি ফলো করে মজার করে ডিম ভুনা করতে পারেন। দেখুন আমি কিভাবে মাখছি, আপনারাও এভাবে মেখে নেবেন। তারপরে বসিয়ে দিলাম একটি কড়াই। কড়াইয়ের ভিতরে কিছুটা সামান্য পরিমাণে তেল দিব। তেল দেওয়ার আগে দেখতে হবে কড়াইতে ভালো করে পানি টানি কিছু আছে কিনা, পানি টানি শুকিয়ে নিতে হবে। তারপরে এখানে কিছুটা তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে তেলের মধ্যে আমি কিছুটা লবণ দিলাম যাতে ডিমটা লেগে না যায়। আপনারাও এই টিপসটা ফলো করবেন, দেখবেন ডিম কখনো লেগে যাবে না। তারপর ডিমটা ভেজে নিচ্ছি ভালো করে। দেখুন আমি কিভাবে লাড়াচাড়া দিয়ে ভালোভাবে ডিমটা ভেজে নিয়েছি। আপনার যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে ডিম ভুনা। আপনারাও এই রেসিপিটা ফলো করে মজাদার ডিম ভুনা করতে পারেন। একে একে আমি ডিমগুলো সব বাটিতে উঠিয়ে নিলাম। দেখুন, তারপরে এই তেলটুকু আছে এর ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। দেখুন আমি যতটুকু পেঁয়াজ কুচি করেছিলাম সম্পূর্ণ পেঁয়াজ কুচি কড়াইতে আমি দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে, গোল্ডেন হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভাজতে হবে। আমি এখানে 2-1টা তেজপাতা দিয়ে নিলাম। এখন আপনারা শুধু লাড়তেই থাকবেন, লাড়তে দেখবেন কি গোল্ডেন কালার ভাজা হয়ে গেছে। যখনই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি এখানে ময় মশলা অ্যাড করব। এখানে আগে সামান্য কিছুটা পানি দিয়ে নিব। তারপর এখানে আদা রসুন বাটা দেব 1 চা চামচ। ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে আর একটু সামান্য পরিমাণে তেল দিতে পারেন। আমার এখানে একটু তেল বেশি হয়ে গেছে, সমস্যা নাই। এখানে হলুদের গুঁড়া দিয়ে নিলাম 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে নিলাম 1 চা চামচ। এখানে পরিমাণ মতো দিতে হবে, না হলে পরে মশলার গন্ধ করবে। এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে নিলাম 1 চা চামচ। এবার 1 চা চামচ লবণ দিয়ে নিব, দিয়ে পানি দেব। পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম ডিম। দেখুন কি সুন্দর ডিম ভুনা রেসিপি হয়ে গেল। এখন চলুন আপনাদের সাথে শেয়ার করি চিংড়ি ভুনা রেসিপি। আমি এখানে দেখুন বড় বড় চিংড়ি মাছ নিয়েছি। আমার ছোট চিংড়ির সাথে 2টা বড় চিংড়ি এসে পড়েছিল, তাই আমি আজকে দুপুরের জন্য ভুনা করব, এজন্য চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। এখানে চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে এখানে আমি লবণ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। দেখুন আমার মতো করে উল্টে পাল্টে আপনারা মাছটা ভেজে নেবেন। মাছটা ভাজা হয়ে গেলে একটা বাটিতে মাছটা উঠিয়ে নিতে হবে। আবার কেউ মাছ ভাজতে গিয়ে পুড়ে ফেললেন না। এখন দেখুন ভাজা হয়ে গেছে। আমি একে একে মাছগুলো বাটিতে উঠিয়ে নিব। বাটিতে উঠানো হয়ে গেলে আমি একে একে এর ভিতরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে নেব। সরি, আমার একটা মাছ সাইড দা পড়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না। এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম, টমেটো কুচি দিলাম। আপনারা আপনার আন্দাজ মতো দিয়েন, আমি অল্প করে দিলাম যাতে আমার মশলাটা অল্প লাগে জন্য। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, ভালোভাবে ভেজে নিতে হবে গোল্ডেন হওয়া পর্যন্ত।
ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে কিছুটা তেল লাগবে, তেল কম হয়ে গেছে। ভালোভাবে ভাজা হয়ে গেলে একে একে ময় মশলা সবগুলো দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এই যে ঝটপট দেখবেন ম্যাজিকের মতো রান্নাটা হয়ে যাবে। দেখেছেন আমার চিংড়ি মাছ ভুনা ম্যাজিকের মতো রান্না হয়ে গেছে। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন।